আসসালামু আলাইকুম বার্ডিশরি চ্যানেল বিএসিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখছেন আন্তরিক ধন্যবাদ। শীতকাল চলে গেছে, গরমকাল কিন্তু চলে আসতেছে। এই যে শীত এবং গরম এর মাঝখানে কিন্তু একটা খুবই বিপজ্জনক সময় আমাদের পাখির জন্য, যে কোনো ধরনের পাখির জন্য কিন্তু খুবই একটা বিপর্যয় সময়। কেননা এই সময়টাতে পাখি ঘন ঘন অসুস্থ হয়ে যায় এবং পাখির সাথে যে বাচ্চাগুলো থাকে সেগুলো কিন্তু মারা যায়। তো একটু যদি আমরা নজর দিই বা একটু যদি আমরা টেক কেয়ার করি তাহলেই কিন্তু আমাদের এই পাখিগুলো সুস্থ সবল থাকবে এবং ভালো থাকবে। বিশেষ করে এই সময়টাতে পাখির আপনার বমি হইতে পারে, পাতলা পায়খানা হইতে পারে এবং চর্মরোগের মতো বিভিন্ন ধরনের রোগ হইতে পারে। বিশেষ করে আপনার দেখবেন যে যেহেতু এই সময় একটু শুষ্ক থাকে, টান টান থাকে এবং পাখি যদি নিয়মিত গোসল না করে এবং পাখির যদি শরীরে সঠিকভাবে পুষ্টি না আসে তাহলেই কিন্তু আমাদের পাখির স্কিন ইনফেকশন হয়। ফলশ্রুতিতে আমাদের পাখিগুলো কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার কারণে বিরক্ত হয়ে মল্টিং এর স্থায়ী রূপ নিয়ে নেয় কিংবা চামড়ার যে পালকগুলো আছে সেগুলো স্থায়ীভাবে ঝরে পড়ে যায়, একদম টাকনু মাথা হয়ে একদম বিশ্রী একটা অবস্থাতে আমাদের সুন্দর পাখিগুলো হয়ে যায়। তাই এই সময়টাতে আমাদের পাখিগুলো যাতে সুস্থ সবল থাকে এবং খুব ভালো থাকে তার জন্য কিন্তু একটু কষ্ট করতে হবে, সেটা হচ্ছে আমাদেরকে একটু অ্যাপেল সাইডার ভিনেগারটা ইউজ করতে হবে। কোনো ধরনের ওষুধ বা কোনো ধরনের কোনো কিছু দরকার নাই, শুধু এই অ্যাপেল সাইডার ভিনেগার এইটা দিয়ে যদি আমরা আমার পাখিদেরকে নিয়মিত একটু খাওয়াইতে পারি কিংবা গোসল করাইতে পারি তাহলেই কিন্তু আমাদের পাখিগুলোর যে স্কিনের যে ইনফেকশনটা এইটা চলে যাবে। এবং এছাড়া আরো যে বিভিন্ন ধরনের রোগ আছে, আপনার যে সবুজ পায়খানা, পরিপাকতন্ত্রের সমস্যা, হ্যাঁ, আরো যে স্বাস্থ্যতন্ত্রের সমস্যা, সাধারণ রক্ষণাবেক্ষণ, এই ধরনের কিন্তু সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো আজকে আমি একটা বিশেষজ্ঞর বই থেকে আপনাদের সাথে এই বিষয়গুলো আলোচনা করব। বইটা হচ্ছে এভিয়ান গাইড। এভিয়ান গাইডে আপনার কিছু স্পষ্টভাবে কিছু তথ্য এবং দিয়ে দিছে এবং কি পাখির জন্য কতটুকু ডোজ সেটার স্পষ্টভাবে এখানে বলা আছে। তো এই তথ্যটাই আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে। প্রথমে হচ্ছে স্বাস্থ্য রক্ষণাবেক্ষণের জন্য যে আমরা ডোজটা দিতে পারি, বিশেষ করে ছোট পাখি ধরেন বাজারিগর, ফিন্স, ডাভ ও অন্যান্য যে ছোট পাখিগুলো আছে এগুলো কিন্তু আমাদের ঘরের সবার কাছে আছে। কম বেশি যারা আমরা পাখি পছন্দ করি আমাদের ঘরে সবার পাখি আছে। তো এর জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে 250 মিলি পানিতে 2.5 মিলি আপনার যে অ্যাপেল সিডার যে ভিনেগারটা আছে এটা দিয়ে মাসে একবার এবং টানা 3 দিন যদি দিতে পারি তাহলে কিন্তু পাখির সাধারণ রক্ষণাবেক্ষণের জন্য আমাদের আর কোনো টেনশন করতে হবে না। হইতেছিল ধরেন যাদের কাছে বাজারি ঘরের যে ইংলিশ বাজারি ঘরটা আছে, ককাটেল পাখি আছে, লাভবার্ড আছে, কবুতর আছে, টিয়া সহ যে পাখিগুলো আছে তাদের জন্য যে সাধারণ রক্ষণাবেক্ষণের যে ডোজটা আমরা দিতে পারি এই বইয়ের যেটা উল্লেখ করছেন সেটা হচ্ছে 250 মিলি পানিতে 5 মিলি অ্যাপেল সাইডার ভিনেগার একটানা 3 দিন মাসে একবার। অর্থাৎ আপনি যদি এইভাবে আমাদের পাখিকে দিতে পারি, অর্থাৎ এই যে কবুতর, টিয়া, লাভবার্ডকে দিতে পারি, এটার জন্য খুবই ভালো। এবং যাদের বড় পাখি আছে, আফ্রিকান গ্রে, কাকাটু সহ যে অন্যান্য বড় পাখিগুলো আছে সেখানে হচ্ছিল 250 মিলিলিটার পানিতে, অর্থাৎ 1 পোয়া পানিতে 2.5 মিলি অ্যাপেল সাইডার ভিনেগার একটানা 3 দিন মাসে একবার যদি আমরা দিতে পারি তাহলেই কিন্তু আমাদের এই যে এই স্বাস্থ্য রক্ষণাবেক্ষণের জন্য ডোজটা এটা কিন্তু হয়ে যাবে। অর্থাৎ পাখির স্বাভাবিক স্বাস্থ্য রক্ষণাবেক্ষণ করার জন্য এই যে আমি যে ডোজটা বললাম এই ডোজটা কিন্তু আমরা দিতে পারি। আর এটা কিন্তু একটা ভালো মানের বই, এভিয়ান গাইড। এই বইটার মাধ্যমে আমি আপনাদের এই তথ্যগুলো শেয়ার করতেছি, কারণ অনেকে বিভিন্ন ধরনের তথ্য দিয়ে থাকে কিন্তু এটার যে সোর্স কোথা থেকে আমরা পাই বা সোর্স কিরকম পাই, অনেকে আমরা নিজেদের অভিজ্ঞতার আলোকে কথা বলি কিংবা আমরা বিভিন্ন রকমের তথ্য আহ, তথ্য সূত্র থেকে তথ্য নিয়ে কথা বলি। এবং আমার প্রায় ভিডিওতে আপনি দেখবেন যে আমার নিজের অভিজ্ঞতার আলোকে আমি কথা বলে থাকি, সেই সাথে হলে বিভিন্ন বই পড়ে সেইখান থেকে আমার তথ্যের একটা সংমিশ্রণ করে আমি এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। তো আজকে সরাসরি এই যে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে একটা এক্সপার্টের গাইড বই থেকে আপনাদেরকে তথ্য শেয়ার করা। তারপর হচ্ছে ধরেন পরিপাকতন্ত্রের সমস্যা, সবুজ মল, বমি, ব্যাকটেরিয়ার সমস্যার জন্য যে ডোজ, অর্থাৎ দেখা যাবে যে আমাদের পাখির এই সময়টাতে তার হজম প্রক্রিয়ার সমস্যা হবে, ফলশ্রুতিতে পাখি বমি করবে। আপনার সবুজ পায়খানা, সবুজ পায়খানাটা তো আমাদের পাখির একটা মানে কঠিন একটা রোগ এবং এই রোগটা যদি আমরা ঠিকভাবে সমাধান করতে না পারি আমরা কিন্তু আমাদের পাখির থেকে সঠিকভাবে ব্রিডটা আশা করতে পারি না। তো এর জন্য আমরা যে ডোজটা ইউজ করব, অর্থাৎ বাজারিগর, ফিন, জাবা সহ যে ছোট পাখিগুলো আছে তার জন্য আমরা যে ডোজটা ইউজ করব সেটা হচ্ছে 250 মিলিলিটার পানি, অর্থাৎ 1 পোয়া পানিতে 5 ml, 5 ml কি নিব, অ্যাপেল সাইডার ভিনেগার নিব এবং টানা 5 দিন খাওয়াবো যখন এই রোগগুলো হবে বা এগুলো হবে। এবং
বাজারিগর, তো ইংলিশ বাজারিগর, ককাটেল, লাভবার্ড, টিয়া পাখি সহ যাদের আছে, রিংনেক টিয়া, এর ভিতরে আপনার বিভিন্ন ধরনের টিয়া আছে আমাদের কাছে আজকাল। হলুদ টিয়া আছে, সাদা টিয়া আছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের যে টিয়াগুলো আছে, তার জন্য যেটা দিব আমরা সেটা হচ্ছে 250 মিলিলিটার পানিতে 10 ml 10 ml অ্যাপেল সাইডার ভিনেগার টানা 5 দিন। কি কারণে দিব আমরা? ওই সবুজ পায়খানা হলে, বমি হইলে, পরিপাকতন্ত্রের সমস্যা হইলে, এই ধরনের কোনো প্রবলেম যদি আমাদের দেখা দেয়, এবং আমাদের যদি ওই যে আফ্রিকান গ্রে কাকাতুর যে আছে সেখানে 250 মিলিলিটার পানিতে 5 ml টানা 5 দিন আমরা পাখিকে দিব, তাহলেই কিন্তু আমাদের যে পাখির পরিপাকতন্ত্রের সমস্যা, সবুজ মল, ব্যাকটেরিয়া জনিত সমস্যা, এগুলো কিন্তু ইনশাল্লাহ আমাদের পাখির সমস্যা সমাধান হয়ে যাবে। এরপরে দেখা যায় যে প্রায় সময় দেখা যায় আমাদের পাখির রেসপিরেটরি সমস্যা দেখা যায়, অর্থাৎ শ্বাসতন্ত্রের সমস্যা দেখা দেয়। তো এই শ্বাসতন্ত্রের সমস্যার জনিতও কিন্তু আমাদের পাখিকে আমরা বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে থাকি। এই অ্যাপেল সাইডার ভিনেগার দিয়েও কিন্তু আমরা আমাদের পাখির কি করতে পারি, এই ধরনের চিকিৎসা পদ্ধতি গ্রহণ করতে পারি বা সমাধান করতে পারি। তার জন্য একটু ডোজটা একটু অন্যরকম। সেটা হচ্ছে ধরেন আপনার কাছে যদি বাজারিগর পাখি থাকে, ফিন্স পাখি থাকে, জামা পাখি সহ যে অন্যান্য ছোট পাখিগুলো আছে, তার জন্য হচ্ছে পানির পরিমাণ একই, কত 250 মিলিলিটার, এবং এইখানে একটু ডোজটা একটু বাড়বে। 7.5 ml ওষুধটা দিয়ে আমরা পাখিকে টানা 7 দিন দিব, পাখির যখন শ্বাসতন্ত্রের সমস্যা হয়ে যায়। এবং আমাদের কাছে যদি ইংলিশ বাজারিগর থাকে, ককাটেল থাকে, লাভবার্ড থাকে, বিভিন্ন ধরনের টিয়া পাখি থাকে, এই ধরনের মাঝারি সাইজের যে পাখিগুলো থাকে, তাদের জন্য কিন্তু পুরাপুরি একটু ডোজটা চেঞ্জ হয়ে যাবে। সেটা হচ্ছে 250 মিলিলিটার পানিতে 15 মিলি কি হচ্ছে আপনার অ্যাপেল সাইডার ভিনেগার টানা 7 দিন, অর্থাৎ ml 15 ml। আর ওটা হচ্ছে 250 মিলি, মানে 1 পোয়া পানি, 1 পোয়া পানিতে 7.5 ml ওষুধটা, আই মিন অ্যাপেল সাইডার ভিনেগারটা দিয়ে আমরা পাখিকে খাওয়াবো। কেন খাওয়াবো? পাখির যখন নাকি আপনার শ্বাসতন্ত্রের বা ফুসফুসের সমস্যা হবে বা হাঁফানির কোনো যদি সমস্যা আমরা দেখতে পাই। এবং ফাইনালি যেটা আছে আফ্রিকান গ্রে কাকাতুয়া সহ যে বড় পাখিগুলো আছে, তার জন্য আমরা 250 মিলি পানিতে 7.5 মিলি অ্যাপেল সাইডার ভিনেগার টানা 7 দিন খাওয়াবো। এই যে আমি যে আপনাদেরকে যে ওষুধের ডোজটা বললাম, এই ডোজগুলো কিন্তু আমাদের পাখির যখন নাকি এই ধরনের প্রবলেম দেখা দিবে তখন আমরা খাওয়াবো। আর আমাদের পাখিকে যদি আমরা মাসে 3 দিন টানা কন্টিনিউ একটা রুটিন করে নিতে পারি যে স্বাস্থ্য রক্ষণাবেক্ষণ, ওইগুলো কিন্তু করলে আমাদের পাখিগুলো সুস্থ সবল সুন্দর থাকবে। আর ওষুধ মিশ্রিত পানি অবশ্যই 6 ঘন্টার বেশি আমরা রাখবো না, এবং এটা চেঞ্জ করে পরবর্তীতে আমরা আরো নতুন যে পানি, অর্থাৎ ভালো পানি বা ফ্রেশ পানি, সেটা দিব। এই যে আমি যে আপনাদেরকে এই 3টা তথ্য দেওয়ার চেষ্টা করছি এখান থেকে, সেটা হচ্ছে স্বাস্থ্য রক্ষণাবেক্ষণ, অর্থাৎ সাধারণ স্বাস্থ্য রক্ষণাবেক্ষণের জন্য পরিপাকতন্ত্রের সমস্যা, সবুজ মল, বমি, ব্যাকটেরিয়া জনিত যে সমস্যা সেইটা, এবং সাথে হচ্ছে শ্বাসতন্ত্র এবং ফুসফুসের সমস্যা। এই সমস্যাগুলো যদি আমরা এই যে উল্লিখিত ডোজও দিতে পারি, কিংবা আপনি যখন কোনো সমস্যায় পতিত হবেন তখন আপনার সিনিয়রের পরামর্শ নিতে পারেন, ভেট ডাক্তারের পরামর্শ নেবেন। আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি যে আপনারা যে কোনো সমস্যার কারণে অবশ্যই শখের পাখিটাকে নিয়ে একটু ভেট ডাক্তারের কাছে যাবেন। একটু খোঁজ খবর করলে আপনারা ভেট ডাক্তারের ঠিকানা পেয়ে যাবেন, বা ইউটিউবে বিভিন্ন ধরনের ভেট ডাক্তার আপনারা পরামর্শ পেয়ে যাবেন। তাছাড়া আমার ভিডিওতেও এই ধরনের অনেক সমস্যার সমাধান আছে, বিশেষ করে বার্ডস কেয়ার যে আমার প্লে লিস্টটা আছে, এখানে কিন্তু অনেক ধরনের সমস্যার সমাধান ইনশাল্লাহ আমার নিজের অভিজ্ঞতার আলোকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি বরাবরই শেয়ার করি যে আপনারা জেনে বুঝে ওষুধ ব্যবহার করবেন বা যে কোনো কিছু ব্যবহার করবেন, হুটহাট যে কোনো জিনিস ব্যবহার করবেন, এতে পাখির স্বাস্থ্য হানির সম্ভাবনা থাকে। তাই সঠিক এবং সুন্দরভাবে বিশেষজ্ঞর পরামর্শ নিয়ে আপনারা যে কোনো ডোজ ব্যবহার করবেন, এই আশায় ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনটি বাজিয়ে দিবেন। চ্যানেলের সোশ্যাল মিডিয়ায় জয়েন না করে থাকে ডেসক্রিপশনে লিংক আছে, এখনই জয়েন করে দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবার পাখি ভালো থাকুক। টাটা, আসসালামু আলাইকুম।